আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে আপনার বাসায় যদি একটা গোলাপের স্ট্যান্ড থাকে, তাই এটা দিয়েও আপনি একটা এলইডি প্যানেল ঠিক করতে পারবেন। এলইডির এই এসএমডিটা, এই যে আমাদের এই এলইডিটা কেটে গেছে, এই যে দেখেন কালো হয়ে রয়েছে। এই এসএমডিটা এখন আমি আপনাদেরকে ঠিক করে দেখাবো। হ্যাঁ, আপনারা দেখেন এই কাজটা খুবই সহজ, হালকা একটু ব্ল্যাক টেপ লাগবে। আর এই পরিমাণ আপনি এই এই যে আপনার আছে স্ট্যান্ড রয়েছে না, এই স্ট্যান্ড থেকে সামান্য একটু আপনি কেটে নেবেন, নিয়ে এখানে দিলে আপনার এলইডিটা ঠিক হয়ে যাবে। কিভাবে করতে হবে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন আমরা এতটুকু স্ট্যান্ড নিয়ে নিলাম, আর আমরা এখন এই এলইডিটা উঠায় নেব। যেহেতু আমরা এই পোড়া এলইডিটার কারণে আমাদের এলইডিটা জ্বলতেছে না, নষ্ট হয়ে গেছে। আপনারা এলইডিটা উঠায় নেবেন, খেয়াল রাখবেন যাতে একেবারে গোড়া থেকে উঠে না যায়, শুধুমাত্র এই হলুদ অংশটা উঠাই ফেলতে হবে। তাহলে আপনাদের আর এলইডি লাইট নষ্ট হয়ে গেলে আর মেকারের কাছে নিয়ে যেতে হবে না। আপনাদের 20-30 টাকা হয়তো মেকাররা বিল নেয় এগুলো ঠিক করতে, অনেক জায়গায় হয়তো জায়গা ভেদে বেশি নেয়। এই যে দেখেন আমি যেভাবে পরিষ্কার করে নিয়েছি, এই যে সাদা এই লাইটটা থাকা লাগবে। এখন আমি দেখেন আপনাদেরকে করে দেখাই। এই যে একটু ব্ল্যাক টেপ থাকলেই হবে। ব্ল্যাক টেপটা আমি কেটে নিয়েছি। এই যে দেখেন, এখন আমি এই জায়গাটাতে ব্ল্যাক টেপ দিয়ে সুন্দরভাবে ওই স্ট্যান্ডটার যে অংশটুকু কেটেছিলাম সেটুকু লাগাই দিচ্ছি। এভাবে লাগাই দিয়ে আপনি এই এখন আমরা এটাকে চেক করে নেব। দেখেন, দেখেছেন এই যে আমাদের এলইডিটা কত সুন্দর জ্বলতেছে। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। এই যে দেখেন, স্ট্যান্ডেরও কোনো ক্ষতি হলো না। স্ট্যান্ডের এক পাশ থেকে সামান্য একটা অংশ, এই যে এই অংশটুকু থেকে আমি কেটে নিয়েছি, তেমন একটু বোঝাও যাচ্ছে না। আমার এলইডি লাইটটাও ঠিক হয়ে গেছে। এখন আমি এটা, আপনারা এটা বডিতে সেট থাকা অবস্থায় করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার এটা খোলা রয়েছে, আমি খোলাটা দিয়েই আপনাদের করে দেখালাম। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কোনো একটু উপকারও এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম আরও অনেক সহজ সহজ টেকনিক আছে, আমরা আমাদের এই চ্যানেলে পরবর্তীতে আপলোড করব। সেগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন, আমাদের ভিডিওটায় লাইক দিয়ে দেবেন। তো ঠিক আছে বন্ধুরা, আসসালামু আলাইকুম।